হে গাইস আমরা আছি এখন মানে যে শুটিং স্পট যেটা আছে মানে আই মিন যেখানে সব সময় শুটিং হয় যে প্লেসটা অনেক ভালো মানে অনেক মুভিতে বা মিউজিক ভিডিওতে নাটকে অল সব ভিডিওতে মানে এই এই মানে এই প্লেসটা সব সময় নিয়ে থাকে সবাই মানে আজকে আমি এখানে ভিডিও করতেছি কারণ আপনারা যদি কেউ যদি কক্সবাজার আসেন তাহলে মানে কি এই প্লেসটাতে মানে কি আসার জন্য মানে অনুরোধ রইল বিশেষ করে মানে এই প্লেসটা এমন একটা নিরিবিলি জায়গা যেখানে বসে থাকলেও মানে কি ভালো লাগে এবং দেন আপনার গার্লফ্রেন্ড থাকলে এখানে নিয়ে মানে এখানে আসতে পারবেন গার্লফ্রেন্ড নিয়ে মজা অনেক হবে এখানে আমরাও আনছি অনেকবার আড্ডা হবে ভালো ভালো এখানে বাপ্পি ভাই বেশি আসে এখন আমি এখানকার প্লেসটা ভিডিও করব আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন সো এদের সাথে পরিচয় করে দিই হচ্ছে আমার বাগিনা হিরু আর হচ্ছে আমার ছোট ভাই রিদওয়ান ভাই এ হচ্ছে আমার হ্যালো গাইস ছোট ভাই আরিফ আর এ হচ্ছে আমার বন্ধু সুজন শাহ মডেল অভিনেতা সো এখন আসলে মূল পয়েন্টে আসা যাক আমাদের হাতে কম মানে সময় কম মানে এই প্লেসটা ছাড়াও আমরা আরও অনেক প্লেসে যাব আপনাদের অনেক প্লেস দেখাবো যেখানে এখানে আসলে আপনারা মানে এখানে আসতে পারবেন সো ঘুরতে পারবেন
হ্যালো হ্যাঁ আর নামাজ পড়ে আসুন দে হ্যাঁ আজ আসলে নামাজ পড়ে আসুন হে গাইস জর্না খোলা না থাকায় আমরা এখানে টিকটক বানাইতেছি আর কোনো কাজ নাই ব্লগে শুধু টিকটকই দেখবেন প্লিজ দেখবেন দেখেন আমরা সবাই টিকটক বানাইতেছি কিভাবে স্লো মোশন দিয়ে টিকটক বানাইতেছি দেখেন বন্ধ করার জন্য আওয়াজ তুলুন এই টিকটকে মানুষ ভালো হইয়া ঢুকে আর খারাপ হইয়া বাইর হয় বাংলাদেশে আমি টিকটক লাইকি ভিডিও লাইকি অ্যাপটা বন্ধ করার জন্য আমি স্বাগত জানাচ্ছি বাংলাদেশ প্রধানমন্ত্রীকে বলবো আমি এই লাইকি অ্যাপটা যেন বন্ধ করে দেয় এই লাইকি অ্যাপের জন্য তরুণ সমাজ আজকে ধ্বংসের পথে যার কারণে এই লাইকি অ্যাপটা বন্ধ করার জন্য বাংলাদেশ জানাচ্ছে আচ্ছা আমরা কিছুক্ষণ সমুদ্রের গিয়ারটা দেখি এখানে মাছ ধরতেছে দেখুন এখানে টিকটক টিকটক বানাচ্ছে দেখুন দেখুন টিকটক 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 লাইক আইডি আল্লাহ ফালতু জিনিস মূলত হিমসরি পাহাড় ও ঝর্ণাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে হিমসরি ইকো পার্ক। এখানকার পাহাড়ে উঠতে হলে আপনাকে পাড়ি দিতে হবে প্রায় 2 শতাধিক সিঁড়ি। কষ্টটা মুহূর্তেই ভুলে যাবেন যখন পাহাড়ের চূড়া থেকে গোটা সমুদ্র সৈকতটা এক পলকে দেখতে পাবেন। চোখের সামনেই ভেসে উঠবে নীল দিগন্তে হারিয়ে যাওয়া বিশাল সমুদ্র সৈকত। হিমসরি পাহাড়ের ওপর রয়েছে বেশ কিছু বিশ্রামাগার, আর এখান থেকেই আপনি অবলোকন করতে পারবেন হিমসরি সমুদ্র সৈকতের নৈসর্গিক সৌন্দর্য। হিমসরি পাহাড়ের হিমশীতল ঝর্ণাটিও বেশ আকর্ষণীয়। এটি হলো দেশের একমাত্র শীতল পানির ঝর্ণা। ঝর্ণাটি ছোট হলেও বর্ষা মৌসুমে এটি দারুণ রূপ ধারণ করে। এই ঝর্ণার পানি প্রবাহ পর্যটকদের ব্যাপকভাবে আকৃষ্ট করে।
যদিও শীতকালে ঝর্ণাটি শুকিয়ে যায়, তবে বর্ষায় এর প্রকৃত রূপের দেখা মেলে।